আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার? কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আমাদের বাইকারদের মধ্যে একটা কমন সমস্যা হচ্ছে বাইকের ইঞ্জিন ওভারহিট হওয়া, যাকে বলা হয় অতিরিক্ত গরম। আসলে আমাদের বাইকারদের মধ্যে এই সমস্যাটা অনেক বড় একটা সমস্যা হিসেবে দাঁড়িয়েছে। তো আজকে এই বিষয়টা নিয়েই আমরা কথা বলবো। তো চলেন আমরা ভিডিওটা শুরু করি, কিন্তু তার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, এই ভিডিওটা হতে চলেছে অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও। এই ভিডিওটা একবারে স্কিপ না করে পুরাটা দেখতে হবে, তাহলে অবশ্যই বিষয়টা বুঝতে পারবেন। তো চলেন ভিডিওটা শুরু করা যায়। প্রথমে বলি বাইকের ইঞ্জিন ওভারহিট হওয়ার কারণ কি। বাইক চললে বাইকের ইঞ্জিন গরম হবেই, এটা স্বাভাবিক ব্যাপার, কিন্তু স্বাভাবিকের থেকে যখন একটু বেশি পরিমাণে গরম হবে সেটাকেই বলা হয় হচ্ছে ওভারহিট। হ্যাঁ, ব্যাপারটা ঠিক, তবে যখন বাইকের ইঞ্জিনটি অতিরিক্ত গরম হবে তখন আপনার বাইকের তাপমাত্রা এতটা মানে এত উচ্চ লেভেলে পৌঁছে যাবে যে বাইকের যেসব ইঞ্জিনের যেসব প্লাস্টিক ওয়ারিং সেট আপগুলো আছে অথবা যেসব প্লাস্টিক জিনিসগুলো আছে, কিটগুলো আছে, ওগুলা পুড়ে যাওয়ার মতো একটা ইস্যু দেখা দেবে। সেটাকেই মূলত ওভারহিট বলে। তবে অতিরিক্ত গরম হওয়াকে ওইটাকে বোঝায়। অনেক সময় অনেক বাইকাররা হতাশ হয় যে বাইক একটু টানাটানির পর, হালকা একটু টানাটানির পর বাইকের ইঞ্জিনটা একটু গরম হয়। সেক্ষেত্রে ইঞ্জিনটা গরম হওয়া স্বাভাবিক। টানাটানি করলে বাইকের ইঞ্জিন গরম হবেই, তবে সেটাকে ওভারহিট বলে না। ওভারহিট হচ্ছে তখন বলে যখন বাইকের মানে গরমটা মানে হিটটা এত পরিমাণে পৌঁছে যাবে যে বাইকের যে কোনো ওয়ারিং সেট আপ বা বাইকের যে কোনো ধরনের পার্টস পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেটাকে হচ্ছে অতিরিক্ত গরম অথবা ওভারহিট বলা হয়। তো চলেন বাইকের ওভারহিট হওয়ার কারণ সম্পর্কে প্রথম কারণটা নিয়ে বলি। প্রথম কারণটা যদি বলি সেটা হচ্ছে বাইকের কুলিং সিস্টেম। আমি যে বাইকটা ইউজ করি এটার একটা কুলিং সিস্টেম আছে, সেটা হচ্ছে এয়ার কুলিং সিস্টেম, যেটা আলাদা কোনো কুলিং সিস্টেম এখানে অ্যাড করা নাই, শুধুমাত্র বাতাসের মাধ্যমে এটা ঠান্ডা হয়। আর দ্বিতীয়ত হচ্ছে এই ইঞ্জিনের আরেকটি আপডেট ভ্যারিয়েন্ট আছে, যেটা এয়ার কুলিং ইঞ্জিনের একটু আপডেট ভ্যারিয়েন্ট, সেটা হচ্ছে আপনার অয়েল কুল ইঞ্জিন, যেটাতে আপনার হচ্ছে বাইকের ঠিক সামনে এইখানে একটা রেডিয়েটর লাগানো থাকে। ওই রেডিয়েটরের মাধ্যমে বাতাসটা ঢোকে এবং ওই বাতাসটা কি হয়, ওই ইঞ্জিন অয়েলের মধ্যে দিয়ে প্রবাহিত হয়, যার কারণে ইঞ্জিন অয়েলটা কিছুটা ঠান্ডা হয় এবং ওটার ক্ষেত্রে একটু বেটার পারফরমেন্স পাওয়া যায়। তবে এই বাইকের ক্ষেত্রে এবং এই যেই এয়ার কুলিং বাইকের ক্ষেত্রে, এটার ক্ষেত্রে যেই ফিন্সগুলো দেখা যাচ্ছে, এটার মাধ্যমে কি হয়, সামনে থেকে এয়ারটা এখানে পায় এবং বাতাসে বাইকটা ঠান্ডা হয়। তো এটাই হচ্ছে এয়ার কুলিং ইঞ্জিন বা এয়ার কুলিং সিস্টেম। এখন বলি লিকুইড কুলিং সিস্টেমের ব্যাপারে। তো লিকুইড কুলিং সিস্টেমের ব্যাপারে যদি কথা বলি, সেক্ষেত্রে হচ্ছে যেমন ধরেন আপনার ইয়ামাহা R15 ভার্সন 3 অথবা ইয়ামাহা R15-এর যত ভার্সনগুলো আছে ওইগুলা, তারপরে আপনার হচ্ছে MT-15 আছে, তারপর আপনার লিফান কেফিয়ার আছে, GSX-R আছে। এইসব বাইকগুলোতে কী ব্যবহার করা হয়, অয়েল কুলিং সিস্টেম ব্যবহার করা হয়। অয়েল কুলিং সিস্টেম ব্যাপারে যদি আপনি না জেনে থাকেন, অবশ্যই আমার এই আই বাটনে ক্লিক করেন, আপনি অয়েল কুলিং, ওয়াটার কুলিং এবং লিকুইড কুলিং সিস্টেম ব্যাপারে একটা ভিডিও পেয়ে যাবেন। ভিডিওটা দেখলে অবশ্য কুলিং সিস্টেমের ব্যাপারে আপনি ক্লিয়ার হয়ে যাবেন। তো এই হচ্ছে কুলিং সিস্টেম। তো এই কুলিং সিস্টেমে যদি কোনো ধরনের সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার বাইক ওভারহিট হতে পারে। যেমন ধরেন এয়ার কুলিং সিস্টেমের বাইকগুলোতে যখন আপনি এখানে একটা বাইকের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য একটা এক্সট্রা কিট লাগাবেন, অথবা এখানে কাদা ওঠার জন্য একটা মানে যে রাবারটা লাগায় আর কি, ওই রাবারগুলো যদি লাগান, সেক্ষেত্রে লং রাইডে গেলে বাইকের ইঞ্জিনটা অতিরিক্ত গরম হবে, কারণ সেখানে পর্যাপ্ত পরিমাণে বাতাসটা ইঞ্জিনে পাবে না, ইঞ্জিন হেডটা পাবে না, যার কারণে ইঞ্জিনটা একটু বেশি হিট হবে। তো এই ক্ষেত্রে কী হবে, বাইকের ইঞ্জিনটা অনেকটাই ক্ষতিগ্রস্ত হবে এবং বেশি হিট হলে পরে অবশ্যই ইঞ্জিনের সমস্ত পার্টসপত্রতে একটু মানে ক্ষয়ক্ষতি হবে আর কি। দ্বিতীয়ত বলবো হচ্ছে বাইকের ক্লাস ঠিকমতো ব্যবহার না করা। হ্যাঁ বন্ধুরা, এই ক্লাসের কারণেও কিন্তু আপনাদের বাইকের ইঞ্জিন ওভারহিটিং হতে পারে। যেমন অনেক সময় আছে যে গিয়ার আপনাকে কমাতে হবে, আপনি ডাউন শিফটিং না করে আপনি ক্লাসটাকে একটু প্রেস করে, মানে হালকা হালকা ক্লাস ছেড়ে ক্লাসটাকে আপনি ব্যবহার করছেন। সেক্ষেত্রে কি হবে, আপনার ক্লাসের যেই ফ্রিকশনটা, মানে ক্লাসের বাটির মধ্যে যে ফ্রিকশনটা, ওই ফ্রিকশনটা কি হবে, মানে আপনি যদি দুইটা হাত একসাথে ডলা দিতে থাকেন বা একটা পার্সের সাথে যখন আরেকটা পার্স এভাবে ঘষা দিবেন, অবশ্য তো সেখানে তাপ উৎপাদন হবে। ঠিক ওরকম ক্লাস প্লেটটা মানে স্লিপ করে যাবে, ক্লাস বাটিটা স্লিপ করে যাবে, যে কারণে ক্লাস প্লেটটা একটু বেশি হিট হবে এবং এই সাইডটা ইঞ্জিনের বেশি হিট হবে। সেক্ষেত্রে কিন্তু ইঞ্জিনের ক্লাস প্লেটটাও পুড়ে যেতে পারে এবং ক্লাস প্লেটে মারাত্মক পরিমাণে ক্ষতি হবে এবং আপনার বাইকটা অনেক ক্ষতিগ্রস্ত হবে। তো এটা হচ্ছে ওভারহিট হওয়ার আরেকটি কারণ। এবং আরেকটা কারণ যদি আমরা বলি, সেটা হচ্ছে বাইকের কার্বুরেটর ঠিকমতো টিউনিং না থাকা। আপনার বাইকটি যদি কার্বুরেটর ইঞ্জিনের হয়ে থাকে, তাহলে বাইকের কার্বুরেটরটা যদি ঠিকভাবে টিউনিং না থাকে, মানে মাইলেজ যদি অ্যাডজাস্ট না করা থাকে, যেমন আপনার কার্বুরেটর যদি ঠিকমতো টিউনিং না করা থাকে, যেমন বলেন
আপনার এয়ার এবং ফুয়েলের পরিমাণটা যদি ঠিকমতো মিক্সড না করা থাকে, সেক্ষেত্রে যদি আপনার এয়ার বেশি যায় এবং ফুয়েল কম যায়, সেক্ষেত্রে কিন্তু তেলটা বার্ন হবে এবং গাড়িকে শক্তি কম থাকবে এবং আরপিএম আপনার বেশি দেওয়া লাগবে। সেক্ষেত্রে কি বাইকের ইঞ্জিনটা অতিরিক্ত হিট হবে। আবার যদি আপনি তেলটাকে বাড়িয়ে দেন এবং বাতাসটাকে কমিয়ে দেন, সেক্ষেত্রে কি হবে, আপনি যদি ওই ক্ষেত্রে বাতাসটা কম পায় তাহলে কি হবে, অক্সিজেন যদি কম পায় তাহলে কিন্তু ভেতরে জ্বালানিটা ভালোভাবে বার্ন হবে না, যে কারণে বাইকের কি হবে, ওই ইঞ্জিনের মধ্যে কার্বন জমে যেতে পারে। তো তেল অবশ্যই আপনারা অ্যাডজাস্ট করে রাখবেন। আর আরেকটা বিষয় নিয়ে যদি কথা বলি, সেটা হচ্ছে আমরা অনেক বাইকার আছি যে যাত্রার শুরুতে যখন সকালে বাইকটা বের করেই আমরা হুট করে বাইকটা টানতে শুরু করে দিই। এটা একবারে করা যাবে না, কারণ এটা বাইকের জন্য অত্যন্ত মারাত্মক একটা ক্ষতিকর বিষয়। যেমন আপনি যদি বাইকটা স্টার্ট করে সাথে সাথে বাইকটা নিয়ে চলতে শুরু করে দেন, অনেক স্পিডিং করতে শুরু করে দেন, সেক্ষেত্রে কী হবে, আপনার যখন বাইকটা পড়ে থাকবে তখন কী হবে, ইঞ্জিন অয়েলটা একবারে এই বাইকের নিচের পজিশনটাতে থাকবে, মানে এই লেভেলে ইঞ্জিন অয়েলটা থাকবে। এখন ওই লেভেল থেকে ইঞ্জিন অয়েলটা এই যে ঠিক ইঞ্জিনের বিপরীত পাশে, মানে ক্লাস সাইডে এখানে একটা ইঞ্জিনের অয়েল ফিল্টার থাকে, যেটার মাধ্যমে ইঞ্জিন অয়েলটা সেকে এবং ইঞ্জিন অয়েলটা ফিল্টারিং হয়ে আপনার হচ্ছে একটা অয়েল পাম্প আছে এখানে, এবং অয়েল পাম্পের মাধ্যমে সেটা ইঞ্জিনের হেডে পৌঁছায়। তো এখন ইঞ্জিনের হেডে যদি মোবিল পৌঁছানোর আগেই, মানে ইঞ্জিন অয়েল পৌঁছানোর আগেই আপনি যদি বাইকটা টানতে শুরু করে দেন, সেক্ষেত্রে কী হবে, ওই পার্টসের মধ্যে কি ঘর্ষণ বেড়ে যাবে এবং সেক্ষেত্রে ইঞ্জিনটা ওভারহিট হওয়ার চান্স থাকবে এবং ইঞ্জিনের লংজিভিটি কমে যাবে। তো সেক্ষেত্রে আপনাদের করণীয়, সর্বপ্রথম বাইকটাকে বের করে আপনারা হুটহাট বাইকটাকে টানবেন না। বাইকটা অবশ্যই চেষ্টা করবেন স্মুথলি টানার। প্রথম দিকে আপনি আরপিএমটি একটু মেনটেন করে চালাবেন, একটু ঠান্ডা মাথায় চালাবেন। তারপর আপনি একটু কয়েক কিলোমিটার চালানোর পর বাইকটা যখন ফ্রি হয়ে যাবে, ইঞ্জিনটা যখন ফ্রি হয়ে যাবে, তখন আপনি একটু স্পিডিং করতে পারেন, তাতে সমস্যা নেই। তবে হ্যাঁ, ওভার স্পিডে বাইক রাইড করলে বাইকের ক্ষতি হবেই এবং বাইকের ইঞ্জিন এমনি ক্ষতিগ্রস্ত হবে। কারণ আপনি যদি ওভার স্পিডিংয়ে বাইক রাইড করেন, সেক্ষেত্রে ইঞ্জিন এমনিও ওভারহিট হবে, কারণ আপনার বাইকের সমস্ত মুভিং পার্টসগুলোর ঘর্ষণ বেড়ে যাবে, মানে ফ্রিকশন বেড়ে যাবে। সেক্ষেত্রে কী হবে, আপনার বাইকটা কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। আশা করি বোঝাতে পেরেছি। আবার অনেক সময় কি হয়, আপনারা অনেক সময় পেছনের ব্রেক অ্যাপ্লাই করে বাইকটা রাইড করেন। অনেকের বদ অভ্যাস আছে যে বাইকটা রাইড করার সময় আপনি ব্রেকটাকে ব্রেকের উপরে প্রেস করে হালকা হালকা ব্রেক প্রেস করে আপনি বাইকটাকে রাইড করছেন, সেক্ষেত্রেও কিন্তু বাইকের ইঞ্জিন ওভারহিট হতে পারে। তো এই সমস্ত বিষয়গুলো যদি আপনারা মাথায় রেখে বাইকটা রাইড করেন, তাহলে অবশ্য বাইকের ইঞ্জিন ওভারহিট থেকে বাঁচতে পারবেন। তো এই হচ্ছে ইঞ্জিন ওভারহিট হওয়ার মানে প্রধান কয়েকটা কারণ। আর আপনারা ট্রাই করবেন, মানে কয়েকদিন পর পরই ট্রাই করবেন বাইকের দুইটা চাকা মানে ঠিকভাবে রোটেট করতেছে কিনা, মানে সঠিকভাবে ঘুরতেছে কিনা, কোনো জ্যাম ট্যাম আছে কিনা, এগুলো অবশ্যই খেয়াল করবেন। তাহলে আপনারা যেমন মাইলেজটা ভালো পাবেন, তেমন আপনারা বাইকের ইঞ্জিন ওভারহিট থেকেও বাঁচতে পারবেন। তো এই হচ্ছে ইঞ্জিন ওভারহিট হওয়ার প্রধান কিছু কারণ। তো আশা করি ভিডিওটা বোঝাতে পেরেছি। আর যদি ভিডিওটা দেখে একটু হলেও উপকার হয়ে থাকে, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলির একজন হয়ে যান। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকছে, দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।